শোনা, এই দেখো পাখিগুলো এসে খাবার দিলাম, বুঝছো? একটা ঘর বানা দিচ্ছি, দেখো, দেখছো? পাখিগুলো খাবার দিলাম, এসে পানি দিলাম, এখন খাইতেছি। ক্ষুধা লাগছে অনেক, দেখছো? কত সুন্দর করে খাইতেছি। ক্ষুধা লেগেছে, আজকে খাবার দিতে ভুলে গেছিলাম। মাশাল্লাহ, দোয়া করে পাখি দিলে, ঠিক আছে? ও যেন বাচ্চা দিতে পারে। ওই যে একটা ঘর বানিয়েছি, দেখছো?